ইতোমধ্যে প্রকৃতি বর্ষার সাজে সেজেছে। তুমুল বৃষ্টি হচ্ছে আজকাল। আর এই বর্ষার প্রকৃতি নিয়ে বা বৃষ্টি নিয়ে তৈরি হয়েছে অনেক গান। অনেক গীতিকার লিখেছেন সুন্দর সুন্দর গান। সুরকার সুর দিয়েছেন। আর আমাদের দেশের প্রথিতযশা অনেক শিল্পীরা বর্ষা নিয়ে গান গেয়েছেন। আর আমাদের চলচ্চিত্রে বৃষ্টি নিয়ে রয়েছে বেশ কিছু জনপ্রিয় গান। তো আমাদের আজকের ফিল্মি ম্যানের আয়োজনে আমরা তুলে ধরব বৃষ্টি নিয়ে সে সকল চমৎকার কিছু গান, যেখানে বৃষ্টির উপমাকে তুলে ধরা হয়েছে। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের আয়োজন। দেখে নিন আমাদের আজকের আয়োজনের প্রথম গানটি। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না গানটি নেওয়া হয়েছে নরম গরম ছবি থেকে। নরম গরম ছবিটি মুক্তি পায় 1984 সালে। এই বৃষ্টি ভেজা রাতে গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করে। আর নরম গরম ছিল ব্লকবাস্টার হিট। 1984 সালের এই ছবিতে অভিনয় করেন ওয়াসিম এবং অঞ্জু। তাদের দুজনের কেমিস্ট্রি ছিল অনবদ্য। বিশেষ করে এই গানটির কথা তো বলতেই হয়। আর গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লা। বৃষ্টি নিয়ে আমাদের আজকের আয়োজনের পরবর্তী গানে অভিনয় করেছেন সালমান শাহ এবং শাবনূর। সালমান শাহ এবং শাবনূর জুটির অন্যতম জনপ্রিয় গান বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে ফিরে যাব না আজকে ঘরে। স্বপ্নের পৃথিবী ছবিটি মুক্তি পায় 1996 সালে। আর স্বপ্নের পৃথিবী ছবির জনপ্রিয় গান এই বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, যেখানে সালমান শাহ এবং শাবনূর অনবদ্য পারফর্ম করেন। সালমান শাহ এবং শাবনূর জুটির জনপ্রিয় গানের তালিকায় অবশ্যই রইবে এই গানটি। স্বপ্নের পৃথিবী ছবিটি ছিল ব্লকবাস্টার হিট। সে বছরের অন্যতম ব্যবসা সফল ছবি ছিল স্বপ্নের পৃথিবী, যার সবকটি গান ছিল শ্রোতাপ্রিয়। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন এবং আগুন। 1999 সালে মুক্তি পাওয়া প্রাণের প্রিয়তমা ছবির জনপ্রিয় গানের কথা এ মধু বর্ষাতে আমার কাছে থাকো না। এ মধু বর্ষাতে আমার কাছে থাকো না, এই রাত আর ফিরে পাবো না। প্রাণের প্রিয়তমা ছবির জনপ্রিয় এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাপা। মা যখন বিচারক ছবিতেও শাকিল খান এবং পপি জুটির বর্ষা নিয়ে একটি গান রয়েছে, যে গানটি পেয়েছিল বেশ জনপ্রিয়তা। আর এই গানটির শিরোনাম হচ্ছে ও বৃষ্টির পানি রে কি হয় না জানি রে। মা যখন বিচারক ছবিটি মুক্তি পায় 1998 সালে এবং সে বছরের অন্যতম ব্যবসা সফল ছবি ছিল মা যখন বিচারক। আর এই ছবির সবগুলো গান ছিল বেশ জনপ্রিয়। তবে উল্লেখ করার মতো গান অবশ্যই ও বৃষ্টির পানি রে। সঙ্গীতায়োজন করেছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। পপি এবং শাকিল খানের রসায়ন ছিল অনবদ্য। আর এই গানটি গেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লা। 1999 সালে মুক্তি পাওয়া মান্না পপি অভিনীত কে আমার বাবা ছবিতেও বৃষ্টি নিয়ে একটি গান রয়েছে, যার শিরোনাম বৃষ্টিতে যাও ভিজে তুমি যখন। বৃষ্টিতে যাও ভিজে তুমি যখন, সুন্দর লাগে বড় তোমায় তখন। কে আমার বাবা ছবিটি ব্যবসায়িকভাবে সফল ছিল, সেই সাথে ছবির সবগুলো গানই ছিল বেশ জনপ্রিয়। আর এই গানটি ছিল সবচেয়ে জনপ্রিয়। এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং রুনা লায়লা। 2008 সালে মুক্তি পায় হুমায়ুন আহমেদের জনপ্রিয় এবং প্রশংসিত ছবি আমার আছে জল। যদি ডেকে বলি এসো হাত ধরো চলো ভিজিয়া। এ ছবির চলো বৃষ্টিতে ভিজি গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করে। ঠিক তেমনি ক্লাসিক্যাল কোনো গানের কথা যদি বলতে হয় বৃষ্টিকে নিয়ে, তাহলে অবশ্যই বলতে হবে আমার আছে জল ছবির এই গানটির কথা। আসবে না এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ। গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
2011 সালে মুক্তি পাওয়া কুসুম কুসুম প্রেম ছবিতেও বৃষ্টি নিয়ে একটি গান রয়েছে, যে গানটি মূলত সেলিম চৌধুরীর অ্যালবামের গান। গানটির শিরোনাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর, যেখানে অভিনয় করেছেন ফেরদৌস ও মৌসুমী। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। কুসুম কুসুম প্রেম ছবিটি যেমন প্রশংসিত হয়েছিল, ঠিক তেমনি বৃষ্টি নিয়ে এই গানটিও ছবিতে ব্যবহারের ফলে নতুন এক মাত্রা পায় এবং জনপ্রিয়তাও পায়। বুকের মাঝে ভালোবাসার ভরা নদী উচ্ছলায়। 2016 সালে মুক্তি পাওয়া মেহের আফরোজ শাওন পরিচালিত কৃষ্ণপক্ষ ছবিতেও বৃষ্টি নিয়ে একটি গান রয়েছে, যার শিরোনাম বৃষ্টিবন্দী। কৃষ্ণপক্ষ মুক্তির পর প্রশংসিত হয়, আর এই গানটিতে রিয়াজ এবং মাহিয়া মাহির কেমিস্ট্রি ছিল অসাধারণ, আর গানের কথা, সুর, গায়কী সত্যিকার অর্থেই অনবদ্য এবং আমার অত্যন্ত পছন্দের একটি গান বৃষ্টিবন্দী। 2016 সালে মুক্তি পায় রংবাজ, আর রংবাজ ছবিতে বৃষ্টি নিয়ে বেশ জনপ্রিয় একটি গান রয়েছে, যার শিরোনাম রিমঝিম এ বৃষ্টি দিন। এই গানটিতে বুবলি এবং শাকিব খানের পারফরমেন্স ছিল অনবদ্য। বৃষ্টি দিন মনে আগুন জ্বেলে যায়। রংবাজ ছবিটি যদিও বা আশানুরূপ ব্যবসা সফল হতে পারেনি, তবে এ ছবিতে শাকিব খান এবং বুবলির অভিনয় সবার মন কেড়েছে, আর এই গানটির কথা তো অবশ্যই বলতে হয়, অসাধারণ ছিল শাকিব খান এবং বুবলির পারফরমেন্স। অনেকেই হয়তোবা টিপ টিপ বর্ষা পানির সাথে এই গানটির মিল পেয়েছেন, সেটাও বেমালুম নয়। গানটিতে বেশ কিছু মিল রয়েছে, তবে গানটির সুর এবং গায়কী ছিল অসাধারণ। গানটিতে কণ্ঠ দিয়েছেন ভারতের দুই কণ্ঠশিল্পী অন্তরা মিত্র এবং মোহাম্মদ ইরফান। বৃষ্টির গান নিয়ে আমাদের আজকের আয়োজনের সর্বশেষ যে গানটি রয়েছে, সেটি খুব রিসেন্টলি মুক্তি পাওয়া ছবি প্রহেলিকার, যার শিরোনাম আয় বৃষ্টি আয় রে আয়। প্রহেলিকা ছিল গত 2023 সালের সবচেয়ে প্রশংসিত এবং আলোচিত ছবি। মাহফুজ আহমেদ এবং বুবলির পর্দা রসায়ন ছিল মনোমুগ্ধকর, সেই সাথে ছবির প্রত্যেকটা গান ছিল অসাধারণ। আর আমাদের আজকের আয়োজন যেহেতু বৃষ্টি নিয়ে, তাই এই গানটি তো রাখতেই হবে। এই গানটিতে বুবলির পারফরমেন্স ছিল অনবদ্য। গানটি গেয়েছেন দিলশাদ নাহার কণা। বৃষ্টির গান নিয়ে আমাদের আজকের আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনাদের প্রিয় গান কোনটি। আমি অবশ্যই চেষ্টা করব যে গানগুলো বাদ পড়েছে সেগুলো পরবর্তী আয়োজনে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।